हेलो फ्रेंड्स, वेलकम टू माय चैनल। आज के चैने पीटिर सेकेंड मक टेस्ट नहीं आसछि। एर आगे गतकाल फार्ष्ट मक टेस्ट नहीं 30 मार्क्सर कोश्चन छो कमेंट सेक्शन आपको अने के जानिए 50 मार्क्सर करार्जन। तो आजकल मक टेस्ट 50 मार्क्सर हे पीटिर सम्पूर्ण सिलेबस के प्रश्न नेवा आछे। मैथ्स, इंग्लिश, जियोग्राफी, हिस्ट्री, जेनरल सायन्स, पॉलिटी सब जगह के प्रश्न आछे। तो प्रत्येके लाइव থেকে মক টেস্টগুলো দেওয়ার চেষ্টা করবে। প্রথমেই জানিয়ে দিই আমাদের এই মক টেস্টের টাইম হচ্ছে সন্ধে 6টা। সন্ধে 6টায় লাইভে থেকে মক টেস্টগুলো দেওয়ার চেষ্টা করো। লাইভ চ্যাটে তোমরা নিজেদের উত্তর জানাবে, তারপর আমার দেওয়া উত্তরের সাথে মিলিয়ে নেবে। সঠিক উত্তরগুলো যদি না জানা থাকে সেগুলো খাতায় নোট ডাউন করে নেবে। এইভাবে আমাদের প্রিপারেশনটা চলবে। তো দেরি করছি না, আজকের মক টেস্ট শুরু করছি। ফার্স্ট কোশ্চেন, কানপুরে মহাবিদ্রোহে নেতৃত্ব দিয়েছিলেন, কানপুরে মহাবিদ্রোহে নেতৃত্ব দিয়েছিলেন বখত খাঁ, कुनवर सिंह, द्वितीय बहादुर शाह ना कि नाना साहेब। खूब इम्पोर्टेंट टॉपिक एक महाविद्रोह नेतृत्व, विभिन्न जगह थे के कोथाय महाविद्रोह नेतृत्व दिए तो भीषण इम्पोर्टेंट। एखे कानपुरे महाविद्रोह नेतृत्व के दिए उत्तर क्या है? सठिक उत्तर हमें समय नष्ट करब ना, तुम्हारे प्रयोजन थकले वीडियो पज कर निजेरा उत्तर करो, तारपर आमार साथे मिले नेबे। सठिक उत्तर है कानपुरे महाविद्रोह नेतृत्व दिए नाना साहेब। एखान থেকে इम्पोर्टेंट क्वेश्चन থাকে, দ্বিতীয় বাহাদুর শাহ মহাবিদ্রোহের ওভারঅল যে বিদ্রোহটা তার নেতৃত্বে ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ, মোগল সাম্রাজ্যের শেষ শাসক। আর কুনওয়ার সিং, এটা পরীক্ষায় বারবার পড়ে, যিনি বিহারে নেতৃত্ব দিয়েছিলেন। ঠিক আছে, তো এটা হচ্ছে, ইনি হচ্ছেন বিহারে কুনওয়ার সিং। খুব ইম্পর্টেন্ট, বারবার পরীক্ষায় আসে। আর দ্বিতীয় বাহাদুর শাহ, যদি এরকম কোশ্চেন থাকে যে মহাবিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন কে, শুধু মহাবিদ্রোহে, তখন উত্তর হবে কি নাম দ্বিতীয় বাহাদুর শাহ। ঠিক আছে, এখানে আমাদের অ্যানসার নানা সাহেব। নেক্সট, काके भारतेर बिस्मार्क बोला है, काके भारतेर बिस्मार्क बोला है? सठिक उत्तर समय नष्ट करब ना, जिकेर प्रश्ने समय नष्ट करार कोनो माने है ना, सर्दार वल्लभ भाई पटेल। नेक्स्ट क्वेश्चन नम्बर 3, तुम्हारा लाइव चैटे उत्तर देवार चेष्टा करबे। आर जारा रेकर्डेड भिडियो देखो, आमि बोलबो रेकर्डेड भिडियोते कमेंट सेक्शने निजेर उत्तर जानाबे। कमेंट सेक्शने द सिनोनिम्स अफ द वार्ड एंडियरमेंट, द सिनोनिम अफ द वार्ड एंडियरमेंट इज स्वीटनेस, एफेक्शन, टॉलरेंस ना विसिनिटी। स्वीटनेस, एफेक्शन, टॉलरेंस ना कि विसिनिटी। टॉलरेंस बनाना भूल आछे, स्पेलिंग मिस्टेक आछे। कि उत्तर हबे द सिनोनिम अफ द वार्ड एंडियरमेंट इज एफेक्शन। नेक्स्ट, उदीयमान शिल्प काके बोला है? खूब ही कमन क्वेश्चन, उदीयमान शिल्प, पाट शिल्प, पेट्रो रसायन शिल्प, लौह इस्पात शिल्प ना कि कार्पास बयन शिल्प। सठिक उत्तर उदीयमान शिल्प बोला है पेट्रोकेमिकल इंडस्ट्री के। नेक्स्ट क्वेश्चन नम्बर 5, मैथर क्वेश्चन आछे, मैथगुलो आमी करिए देव, इन डिटेले करिए देव। कौन क्षुद्रतम संख्या थेके 7 वियोग करले वियोगफलटी 12, 16, 18, 21 एवं 28 द्वारा पुरोपुरी विभाज्य है? कौन क्षुद्रतम संख्या थेके 7 वियोग करले, एकटा जिनिस बुझे नाओ, आमाके क्षुद्रतम संख्या बार करते बोलेछे। क्षुद्रतम संख्या बार करते बोलले जेटा करते हबे आमाके एलसीएम बा लसागु करते हबे। तो आमी जोदि 12, 16, 18, 21 एवं 28 एर लसागु बार करी ताहले जे संख्याटा पावा जाबे সেটা সেই ক্ষুদ্রতম সংখ্যা যাকে 12, 16, 18, 21, 28 পুরোপুরি ভাগ করতে পারে, পুরোপুরি বিভাজিত করতে পারে, তাই তো? তো আমি যদি এদের লসাগু বার করি, এদের যদি লসাগু বার করি তাহলে আমার লসাগুটা কত হয় না, 1008। 1008 তোমরা ক্যালকুলেশন করে দেখে নেবে, 12, 16, 18, 21, 28 এর লসাগু হবে 1008। এই সংখ্যাটা পুরোপুরি 7 দ্বারা বিভাজ্য। আমি যদি এর সাথে 7 যোগ করে দিই, আমি যদি এর সাথে 7 যোগ করে দিই তাহলে কি দাঁড়াবে না 1015। এবার বোঝো আমাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বার করতে বলেছে না এই 1015টা, কারণ আমি যদি 1015 থেকে 7 বিয়োগ করি যেটা প্রশ্নে বলা আছে তাহলে আমার 1008 পড়ে থাকবে। আর যে 1008টা হচ্ছে এদের এলসিএম বা লসাগু, তাহলে এটা সম্পূর্ণরূপে বিভাজ্য। উত্তর কি হবে 1015, অপশন বি। নেক্সট, আশা করি বোঝা গেছে বিষয়টা। হলদিঘাটের যুদ্ধ কবে হয়েছিল? হলদিঘাটের যুদ্ধ কবে হয়েছিল? 1527, 76, 26, 1556। খুব সহজ কোশ্চেন, পরীক্ষাতে বারবার আসে। 1576, তোমাদের কাছে আমার প্রশ্ন থাকলো, এটা কমেন্ট সেকশনে জানাবে, 1527-এ কোন যুদ্ধ হয়েছিল, 26-এ কোন যুদ্ধ হয়েছিল, 1556-তে কোন যুদ্ধ হয়েছিল? 1526, 1556, 1527, তিনটে সাল কমেন্ট সেকশনে জানাও, কোন সালে কোন যুদ্ধ হয়েছিল, সবগুলোই কিন্তু ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে। নেক্সট কোশ্চেন নাম্বার 7, সবুজ গ্রন্থি কোন প্রাণীর রেচনঙ্গ? সবুজ গ্রন্থি কোন প্রাণীর রেচনঙ্গ? মাকড়সা, চিংড়ি, আরশোলা নাকি শামুক? কি উত্তর হবে? সবুজ গ্রন্থি চিংড়ির রেচনঙ্গ। নেক্সট
একটি ব্যাগে 1 টাকা 50 পয়সা এবং 25 পয়সা 1:2:4 অনুপাতে আছে সংখ্যার বিচারে। ব্যাগে মোট 330 টাকা থাকলে মোট কয়টি কয়েন আছে? পরীক্ষায় বারবার আসে এই ধরনের প্রশ্ন, আধুলির প্রশ্ন। তো 1 টাকা 50 পয়সা এবং 25 পয়সা এদের সংখ্যার অনুপাতটা হচ্ছে 1:2:4, এটা সংখ্যার অনুপাত। আমার মূল্যটা দেওয়া আছে 330 টাকা। আচ্ছা, সংখ্যার অনুপাত 1:2:4 মেনে নিলাম। এবারে বুঝো তো, যদি আমি 1টা 1 টাকা থাকে তাহলে তার মূল্য কত হয়? যদি কয়েন 1 টাকার 1টি থাকে তাহলে তার মূল্য হয় 1 টাকা। আচ্ছা, 50 পয়সার 2টি যদি কয়েন থাকে তার মূল্য কত হয়? সেটাও 1 টাকা হয়। নেক্সট, 25 পয়সার যদি 4টি মুদ্রা থাকে তার মূল্য কত হয়? সেটাও 1 টাকা হয়। অর্থাৎ এই রেশিওর বিচারে, অনুপাতের বিচারে আমার দাঁড়াচ্ছে কত টাকা? না, 3 টাকা। কিন্তু আসলে তো 3 টাকা নেই, আসলে আছে 330 টাকা। তাহলে আমি বলতে পারি এটা ইকুইভ্যালেন্ট টু কত? 3 = 330। এখান থেকে যদি আমি 1-এর রেশিও বার করি তাহলে দাঁড়াবে কত? না, 110। বুঝে না, এবারে আমি দেখতে পাচ্ছি 1 টাকা ছিল 1টি, অর্থাৎ 110টি ছিল 1 টাকার কয়েন। 2 টাকা, 50 পয়সা ছিল 2টি, তার মানে 2 × 110, তার মানে 220। আচ্ছা, 25 পয়সা ছিল 4 অনুপাতে, তার মানে 4 × 110 মানে 440। কত হচ্ছে? 4 × 2 = 7, 770। টোটাল কয়েন ছিল 770টি। বোঝা গেল? আমি শুধুমাত্র 1:1 কত সেটা বার করে নিয়েছি এখান থেকে। 3:330, 1:110। তাহলে আমি এখানে 1 = 110 পেয়ে গেলাম, 2 = 220 পেয়ে গেলাম, 4 = 440 পেয়ে গেলাম, আর এটা সংখ্যার অনুপাত দেওয়া আছে, তাহলে সংখ্যাগুলো বেরিয়ে গেল। টোটাল কতগুলো হলো? না, 770টি। নেক্সট কোশ্চেন নাম্বার 9, কোন অঞ্চলকে ভারতে ধানের গোলা বলা হয়? কোন অঞ্চলকে ভারতে ধানের গোলা বলা হয়? পূর্ব বর্ধমান, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ নাকি পাঞ্জাব? খুব কনফিউজিং কোশ্চেন, অনেকেই ভুল করে এটা। উত্তর হবে, সঠিক উত্তর হবে অন্ধ্রপ্রদেশ। ভারতের বলেছে, পশ্চিমবঙ্গের হলে পূর্ব বর্ধমান হতো, কিন্তু ভারতের বলেছে অন্ধ্রপ্রদেশ উত্তর। নেক্সট, ভারতীয় সংবিধান গণপরিষদ কর্তৃক আনুষ্ঠানিকভাবে গৃহীত হয় কবে? পরীক্ষাতে হাজারবার এসেছে কবে গৃহীত হয় আর কার্যকরী কবে হয়েছিল। তো উত্তরগুলো কী কী আছে, অপশান কী কী আছে? 1949 সালে 26শে জানুয়ারি, 1950 সালে 26শে জানুয়ারি, 1947 সালে 26শে নভেম্বর, 1949 সালে 26শে নভেম্বর। খুব খুব কনফিউজড করে, বারবার পড়া সত্ত্বেও ভুল হয়। যখন বলা হয়েছে গৃহীত করা হয়েছে কবে, গৃহীত কবে হয়েছে, উত্তর হবে 1949 সালের 26শে নভেম্বর। এরপরে নেক্সট ইয়ার, এরপরে নেক্সট ইয়ার 26শে জানুয়ারি, নভেম্বরে হলো, 26শে নভেম্বর 1949 গৃহীত হলো, অ্যাডপ্টেড হলো। এবারে শুরু হচ্ছে, মানে কার্যকরী হচ্ছে কবে? নেক্সট ইয়ারে, 1950 সালে 26শে জানুয়ারি। এটা হচ্ছে কার্যকরী হচ্ছে, কার্যকরী হচ্ছে, পরীক্ষায় দুটোই দিতে পারে। নেক্সট, ট্রেন লাইনে কোন শিলা দেখা যায়? ট্রেন লাইনে কোন শিলা দেখা যায়? ব্যাসল্ট, কোয়ার্টজাইট, গ্রানাইট না ডোলেরাইট? খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ট্রেন লাইনে ব্যাসল্ট শিলা দেখা যায়। আমি সময় নষ্ট করবো না, তোমরা কোয়েশ্চেন দেখার পরে প্রয়োজনে ভিডিওটাকে পজ করতে পারো সঠিক উত্তর দেওয়ার জন্য। যদি ভাবছো আমার উত্তর আগেই পেয়ে যাচ্ছ, তো ভিডিওটা পজ করে নেবে, ঠিক আছে, থামিয়ে নেবে। নেক্সট কোশ্চেনগুলো দেখো, অঙ্কের কোশ্চেন সব আমি তোমাদের করিয়ে দেবো। এ একটি পরীক্ষায় 30% নম্বর পেয়ে 15 নম্বরের জন্য ফেল করলো। বি ওই পরীক্ষায় 40% নম্বর পেয়ে পাস মার্ক্স চেয়ে 35 নম্বর বেশি পেল। পরীক্ষাটির পাস মার্ক্স কত? ঠিক আছে, ভালো করে বোঝো, এই অঙ্কগুলো খুব সহজে করা যায়, খুবই সহজে করা যায়। বিষয়টা দেখে না, আমি বুঝিয়ে দিচ্ছি। আমি একটা জাস্ট লাইন ড্র করছি, একটা লাইন ড্র করছি, এটা হচ্ছে পরীক্ষার টোটাল মার্কস, এখান থেকে এতটা, এটা পরীক্ষার টোটাল মার্কস। আমি জানি না কত মার্কসের পরীক্ষা, এটা হচ্ছে পরীক্ষার টোটাল মার্কস। বুঝে পারে, আমার বলছে এখান থেকে কি বলছে, না 30% নম্বর পেয়ে 15 নম্বরের জন্য ফেল করলো। তো আমি ধরে নিচ্ছি যে এখানটায় পাস মার্কস আছে, আমি ধরে নিচ্ছি যে এই পার্সেন্টেজটা হচ্ছে পাস মার্কস, টোটালটা হচ্ছে 100%, এই টোটালটা হচ্ছে 100%, যেটা টোটাল মার্কস, তার মধ্যে এই জায়গাতে পাস মার্কসটা আছে, কত পার্সেন্ট আমার জানা নেই। 30% নম্বর পেয়ে 15 নম্বরের জন্য ফেল করলো, তাহলে ফেল করে গেছে, 30% পাস মার্কসের চেয়ে কম এবং 15 নম্বরের জন্য ফেল করলো, এটা হচ্ছে 30%, আর ফেল করেছে 15 নম্বরের জন্য, তাহলে এইটুকু জায়গা হচ্ছে 15 নম্বর, 15 মার্কস, হ্যাঁ কি না? নেক্সট বলছে বি ওই পরীক্ষায় 40% নম্বর পেয়ে পাস মার্কসের চেয়ে 35 নম্বর বেশি পেল। তাহলে 40% ধরে নিচ্ছে এখানে আছে, পাস মার্কসের চেয়ে বেশি পেয়েছে, এটা পাস মার্কস, এটা পাস মার্কস, তার চেয়ে বেশি পেয়েছে, কত নম্বর বেশি পেয়েছে? না 35 নম্বর বেশি পেয়েছে, এখানে 40% আছে,
40% নাম্বার যখন পাচ্ছে তখন 5 মার্কসের চেয়ে 35 বেশি পাচ্ছে, 30% যখন আছে তখন 5 মার্কসের চেয়ে 15 নাম্বার কম পাচ্ছে। আমি এখান থেকে কী দেখতে পাচ্ছি, এই 30% to 40% পার্সেন্টেজের বিচারে কত, 10%, হ্যাঁ কি না? 30% থেকে 40% পার্সেন্টেজের বিচারে 10%, আর নাম্বারের বিচারে কত, 15 যুক্ত 35, 15 যুক্ত 35 মানে 50, তাহলে 10% = 50, টোটাল নাম্বার 100%, 100% সমান কত না 500। এটা মুখোমুখি হয়, এই লাইন ড্র করে যখন যদি তোমরা শিখে যাও, বুঝে যাও, তাহলে এটা মুখোমুখি হবে। আমি এটা মুখোমুখি করবো যে 40 - 30, 10% = 15 যুক্ত 35 = 50, 10% = 50, 100% = 500। তো 100% = যদি 500 হয়, এবার আমাকে দেখতে হবে 5 মার্কস কত। আমি 30% যে পেয়েছিল সেই দিকটা থেকে 5 মার্কস বার করে নিচ্ছি, 100% = 500, না বার করলে হতো এখান থেকেও হয়ে যেত। 10% = 50, 30% = কত। অনেক সময় পরীক্ষায় জিজ্ঞেস করে যে পরীক্ষাটি মোট কত নম্বরের ছিল, তখন হবে 500। এই অঙ্কে এটা বার করার দরকার নেই যে পরীক্ষাটি মোট কত নম্বরের, আমি পেয়ে গেছি 10% = 50, 10% = যদি 50 হয় তাহলে 30% মানে কত, 30% মানে হচ্ছে 3 × 3 × 50 = 150, 30% = 150, এবং এটা 5 মার্কসের চেয়ে, এটা 5 মার্কসের চেয়ে 15 নম্বর কম, তাহলে 5 মার্কসটা কত না 150 যুক্ত 15, অর্থাৎ 165, এটা হচ্ছে 5 মার্কস। আচ্ছা, আমাকে পার্সেন্টেজ বার করতে বলেছে, তাহলে তো আমাকে টোটাল মার্কস বার করতেই হবে। টোটাল মার্কস বেরিয়েছিল 500, 5 মার্কস বেরিয়েছে 165, তাহলে কত নাম্বার 5% কত হচ্ছে না 165/500 × 100%, ঠিক আছে, 5 3, তাই তো 33%, 33%, খুব সহজ অঙ্ক, জটিল কিচ্ছু না। আমি বোঝালাম বলে সময় লাগলো, আমি লাইন ড্র করে নিলাম, দেখে নিলাম 10% মানে 50, 100% মানে 500, টোটাল নাম্বার ছিল 500 নাম্বারের, 5 মার্কস কত 165 বেরিয়ে গেছে, তাহলে টোটাল পার্সেন্টেজ কত হচ্ছে না 165 কতর মধ্যে, 500-এর মধ্যে কত না × 100, 33%, 12টা হচ্ছে অপশন এ। নেক্সট 13, রসায়নের রাজা কাকে বলা হয়, রসায়নের রাজা কাকে বলা হয়, খুব ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন, রসায়নের রাজা সালফিউরিক অ্যাসিড, ফাইন দ্য এরর পার্ট, আই ডিড নট ডু ইট উইথ দ্য হোপ টু গেট সামথিং, কি উত্তর হবে, আই ডিড নট ডু ইট উইথ দ্য হোপ টু গেট সামথিং। মিউট করে নেবে বা তোমরা থামিয়ে নাও, ভিডিওটাকে পজ করে নাও, আমি উত্তর বলে দিচ্ছি, উইথ দ্য হোপ, হোপের পরে প্রিপোজিশন বসে অফ, উইথ দ্য হোপ অফ, আর প্রিপোজিশন বসালে তারপরে নাউন ফর্ম বসবে, অর্থাৎ ভার্বটাকে জেরান্ড করতে হবে গেটিং। তো সঠিক বাক্য হতো আই ডিড নট ডু ইট উইথ দ্য হোপ অফ গেটিং সামথিং, তাহলে টু গেটটা ভুল আছে, এখানে হতো অফ গেটিং। নেক্সট, পরমাণু নিউক্লিয়াসের বাইরে কোনটি থাকে, পরমাণু নিউক্লিয়াসের বাইরে কোনটি থাকে, আমরা জানি পরমাণু নিউক্লিয়াসের মধ্যে কী থাকে, নিউট্রন এবং প্রোটন, নিউট্রনের নিউক্লিয়াসের বাইরে কোনটি থাকে না ইলেকট্রন, অপশন বি। অদ্ভুত সাগর ও দান সাগর রচনা করেন কে, খুব কমন কোশ্চেন, অদ্ভুত সাগর এবং দান সাগর রচনা করেন কে, সঠিক উত্তর সেন বংশের রাজা ছিলেন বল্লাল সেন। নেক্সট, মুখ্যমন্ত্রী কার কাছে পদত্যাগপত্র জমা দেন, পলিটি থেকে কোশ্চেন দিয়েছি, মুখ্যমন্ত্রী কার কাছে পদত্যাগপত্র জমা দেন, খুবই সহজ কোশ্চেন, মুখ্যমন্ত্রী ডেফিনেটলি রাজ্যের ব্যাপার, তো রাজ্যপালের কাছে তার রেজিগনেশন লেটার পাঠিয়ে দেবেন। নেক্সট, স্পট দ্য এরর পার্ট, হি ইজ বেটার দেন এনি বয় ইন দ্য ক্লাস, হি ইজ বেটার দেন এনি বয় ইন দ্য ক্লাস, কী হয় কম্পারেটিভ ডিগ্রিতে, এনি বয় নয় এনি আদার বয় বা অল আদার বয়েজ, যে কোনো একটা হয়, হি ইজ বেটার দেন এনি বয় হবে না, এনি আদার বয় হতো, তাই না, তো হি ইজ বেটার দেন এনি বয় মানে অপশন বিতে ভুল আছে। নেক্সট, কুনিক উপাধিটি কাটছিল, কুনিক উপাধিটি কাটছিল, কুনিক, খুব খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, কুনিক উপাধিটি কাটছিল, কুনিক কার উপাধি, কুনিক অজাতশত্রুর উপাধি, আর তার যে বাবা ছিলেন বিম্বিসার তার উপাধি কী ছিল, তার উপাধি কী ছিল, শ্রেণিক, তাই না, তার উপাধি ছিল শ্রেণিক, আর অজাতশত্রু ছিল কি, কুনিক। নেক্সট কোশ্চেন, 1 নিউটন = কত ডাইন, 1 নিউটন = কত ডাইন, খুব খুব সহজ কোশ্চেন, খুব কমন কোশ্চেন, 1 নিউটন = কত ডাইন, 1 নিউটন = 10^5 ডাইন, 1 নিউটন = 10^5 ডাইন। আমি একটু বিষয়টা বুঝিয়ে দিই, যে 1 নিউটন = 10^5 ডাইন কী করে হচ্ছে, বুঝো, বলের এসআই একক হচ্ছে নিউটন, বলের এসআই একক হচ্ছে নিউটন। আচ্ছা, বল মানে কী জানো তো, 1 নিউটন মানে হচ্ছে
1 kg × 1 m/s² এই হচ্ছে 1 N। 1 N মানে 1 kg × 1 m/s² এসআই ইউনিট, তাহলে কেজি মিটার বসবে। এবারে আমাকে এটা সিজিএস পদ্ধতিতে কনভার্ট করতে হবে। আমি যদি সিজিএস পদ্ধতিতে কনভার্ট করি, 1 kg মানে 1000 গ্রাম আর 1 m মানে 100 cm/s², তাহলে 1000 গ্রাম মানে হচ্ছে 10³ গ্রাম আর 100 cm মানে হচ্ছে 10²² সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। কী পেয়ে গেলাম না, 10⁵ গ্রাম সেমি পার সেকেন্ড স্কোয়ার। যেভাবে কেজি মিটার পার সেকেন্ড স্কোয়ার মানে নিউটন, গ্রাম সেমি পার সেকেন্ড স্কোয়ার আমি সিজিএস পদ্ধতিতে বার করে নিলাম, 10⁵ হয়ে গেল, তার মানে 10⁵ ডাইন। গ্রাম সেমি পার সেকেন্ড স্কোয়ার মানেই হচ্ছে ডাইন, এটা বলের সিজিএস একক। আশা করি বিষয়টা বুঝতে পারলে। নেক্সট 21 নম্বর কোশ্চেন, একজন অসাধু ব্যবসায়ী ক্রয় ও বিক্রয় উভয় ক্ষেত্রে 10% ঠকায়, তার আসলে লাভ কত পার্সেন্ট হয়? একজন অসাধু ব্যবসায়ী ক্রয় এবং বিক্রয় উভয় ক্ষেত্রে ঠকাচ্ছেন। তাহলে দুভাবে করা যায় এই অঙ্কটি, তোমরা ভিডিওটাকে পজ করে উত্তর করার চেষ্টা করো। দুইভাবে করা যেতে পারে, অসাধু ব্যবসায়ী ক্রয় এবং বিক্রয় উভয় ক্ষেত্রেই 10% ঠকান, ভেরি গুড। আমি এটা x+y+xy/100 এই পদ্ধতিতে বার করতে পারি, তাই না? তো 10 + 10 + 10 × 10 মানে 100/100 মানে এটা 1 আসছে, তো 10 × 10 = 20 আর 1 = 21, এটা একটা পদ্ধতি হতে পারে। আর একটা আমাদের সূত্র আছে, একটা জেনুইন সূত্র আছে, সেটা কি 100+ যেটা কমন গেন হচ্ছে, তো 10% তো উভয় ক্ষেত্রে লাভ করছে, লোককে ঠকাচ্ছে মানে নিজে লাভ করছে, এটা স্কোয়ার বাই 100 - 100, এটাও করা যায়, ঠিক আছে? তো আমি এখান থেকে কী পেয়ে যাচ্ছি, 110 × 110 স্কোয়ার আছে, বাই 100 - 100 কী হলো, 121 - 100 = 21%। এই দুইভাবে করা যায়, যে সূত্রটা তোমার মনে থাকবে তুমি সেই সূত্রই করতে পারো, উত্তর হবে 21, তো 21-টা বি উত্তর হবে। নেক্সট, পৃথিবীর মধ্যে সবচেয়ে দীর্ঘতম জটিল লিখিত সংবিধান কোনটি? সবচেয়ে জটিল এবং দীর্ঘতম লিখিত সংবিধান, কমন কোয়েশ্চেন, জলের মতো ভারতীয় সংবিধান। বাল্বের ফিলামেন্ট হিসেবে কোনটি ব্যবহৃত হয়? টাংস্টেনের তার ইউজ করা হয়, তাই না? নেক্সট, নদীর তীরবর্তী নবীন পলিমাটিকে কী বলে? বারবার পরীক্ষার কোয়েশ্চেন পড়ে, নদীর তীরবর্তী নবীন পলিমাটিকে কী বলে? এবং এটা খাদার এবং ভাঙারের মধ্যে গুলিয়ে যায়, খাদার এবং ভাঙার এর মধ্যে গুলিয়ে যায়। খুব সহজ কোয়েশ্চেন, আমি বারবার বলি যে খাদার কথাটাকে মনে রাখবে খাবারের সাথে, আর খাবার মানে নতুন নতুন টাটকা খাবার খাওয়া ভালো, অর্থাৎ তীরবর্তী নবীন পলিমাটি উত্তর হবে খাদার, আর প্রাচীন হলে ভাঙার উৎপন্ন হবে উত্তর হবে। নেক্সট, আশা করি ট্রিকটা মাথায় থাকবে। কোশ্চেন নাম্বার 25, স্কার্ভি রোগ হয় কোন ভিটামিনের অভাবে? জলের মতো কোশ্চেন, স্কার্ভি রোগ হয় কোন ভিটামিনের অভাবে? তো ভিটামিন সি, ভিটামিন পি উভয়ই কোনোটিই নয়, এটা উত্তর হবে কিন্তু উভয়, ভিটামিন সি এবং ভিটামিন পি দুটোর অভাবেই স্কার্ভি রোগ হয়। তো অপশানটা একটু অন্যভাবে মানে ঘুরে গেছে, উল্টো হয়ে গেছে, ভিটামিন সি তারপর ভিটামিন পি, এইভাবে থাকলে সহজ হতো। যাই হোক, আমি এখানে উভয় উত্তরটাই রাখবো, ভিটামিন সি এর সাথে যদি ভিটামিন পি থাকে তাহলে কিন্তু বোথ অ্যানসার দেবে। নেক্সট, উদ্ভিদের সুষম বৃদ্ধির জন্য মাটিতে পিএইচের মান কত? হওয়া উচিত? 7-এর চেয়ে কম হওয়া উচিত, 7-এর কাছাকাছি হওয়া উচিত, 7-এর চেয়ে বেশি হওয়া উচিত, পিএইচের উপর তেমনভাবে নির্ভরশীল নয়। যদি মাটিটাকে ঠিকঠাক রাখতে হয় যেখানে উদ্ভিদ ভালোভাবে বাড়বে, সেক্ষেত্রে পিএইচের মান হওয়া উচিত 7-এর কাছাকাছি। 7-এর কম হলে কী হয়, পিএইচ যদি 7-এর চেয়ে কম হয়, পিএইচ যদি 7-এর চেয়ে কম হয়, <unintelligible> 7 হয়, তাহলে আম্লিক হয়, তাই না? অ্যাসিডিটি বাড়ে। আর যদি <unintelligible> 7 হয় তখন ক্ষারীয় হয়। তো আম্লিক হোক বা ক্ষারীয় হোক, মাটির পক্ষে দুটোই খারাপ, আমাকে নর্মাল থাকতে হবে, যেটা বিশুদ্ধ জলের পিএইচ 7, তার কাছাকাছি হতে হবে। তো অপশান বি। টাইটানিয়া কার উপগ্রহ? 27টা। টাইটানিয়া কার উপগ্রহ? উত্তর কী হবে, ইউরেনাস, অপশান এ। নেক্সট কোশ্চেন নম্বর 28, দুটি সংখ্যার গুণফল 64 এবং ভাগফল 4 হলে সংখ্যা দুটি কী কী? দেখো খুব সহজ জিনিস, গুণফল মানে এক্স ওয়াই সমান হচ্ছে কত,
64 ভাগফল মানে x বাই ওয়াই কত না 4 আমি এখান থেকে পেয়ে যাচ্ছি x সমান 4y তো সূত্র বসিয়ে করে দেওয়া যায় আমি সূত্র বসিয়ে করব না দেখিয়ে দিচ্ছি তো x বাই সমান 64 x বাই ওয়াই সমান 4 আমি পাচ্ছি কি x সমান 4y তো আমি x এর জায়গায় 4y বসিয়ে দিচ্ছি 4y ইনটু y সমান 64 4y স্কয়ার সমান হচ্ছে 64 y স্কয়ার সমান কত y স্কয়ার সমান পেয়ে যাচ্ছি 4টা যদি ভাগ করে 16 তো y সমান পাচ্ছি কত 4 y সমান 4 পেয়ে গেলাম y সমান যদি 4 পাই তাহলে এখান থেকে আমি x সমান কত পাবো বা এই জায়গা থেকে এখান থেকেও করতে পারো y সমান যদি 4 পেয়ে যাই তো x ইনটু 4 সমান 64 x সমান হচ্ছে কত 16 তো বড় সংখ্যাটা 16 ছোট সংখ্যাটা 4 অপশন বি কারেক্ট নেক্সট মেট্টুর বাঁধ কোন নদীর উপর অবস্থিত মেট্টুর প্রজেক্ট কোন নদীর উপরে খুব ইম্পর্টেন্ট মেট্টুর প্রজেক্ট কোন নদীর উপরে উত্তর কী হবে কাবেরী অপশন এ কোনটি মিশ্রগ্রন্থী সমানষ্ট করার কোনো দরকার নেই কোনটি মিশ্রগ্রন্থী অগ্নাশয় নেক্সট মানে যেখানে অন্তঃক্ষরা গ্রন্থিও আছে বহিঃক্ষরা গ্রন্থির কাজেও করে সেটা হচ্ছে অগ্নাশয় নেক্সট চীনা পর্যটক হিউয়েন সাং ভারতে আসেন কার শাসনকালে খুব কমন কোয়েশ্চেন দেখে অবাক হওয়ার কিছু নেই পরীক্ষাতে এই ধরনের কোয়েশ্চেন বেশ কিছু থাকে হিউয়েন সাং কার সময় আসেন হয়ে হয়ে মিল থাকে হিউয়েন সাং হর্ষবর্ধন তাই না তো ভোলার কোনো জায়গা নেই নেক্সট সিজিএস পদ্ধতিতে ক্ষমতার একক কি সিজিএস পদ্ধতিতে ক্ষমতার একক কি আর্ক পার সেকেন্ড অপশন সি আর্ক পার সেকেন্ড এসআই পদ্ধতিতে ক্ষমতার একক কি তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাও এসআই পদ্ধতিতে ক্ষমতার একক কি নেক্সট এ পার্সন হু লিভস হিজ কান্ট্রি টু সেটেল ইন অ্যানাদার একজন ব্যক্তি যে নিজের দেশ ছেড়ে অন্য দেশে যায় হু লিভস হিজ কান্ট্রি টু সেটেল ইন অ্যানাদার তাকে কী বলা হয় রিফিউজি এমিগ্রেন্ট মাইগ্রেন্ট নাকি ইমিগ্রেন্ট উত্তর কী হবে এ পার্সন হু লিভস হিজ কান্ট্রি টু সেটেল ইন অ্যানাদার উত্তর হবে এমিগ্রেন্ট নেক্সট ওস্তাদ বিলায়েত খানের নাম কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ওস্তাদ বিলায়েত খানের নাম কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত স্ট্যাটিক জিগের প্রশ্ন ওস্তাদ বিলায়েত খানের নাম কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত উত্তর হবে সেতার নেক্সট ফরাজি শব্দের অর্থ কী ফরাজি আন্দোলনের সাথে এটা খুব ইম্পর্টেন্ট একটা জায়গা ফরাজি শব্দের অর্থ কী ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য মোহাম্মদ নির্দেশিত পথ মোহাম্মদ প্রদর্শিত পথ নাকি ইসলাম ধর্মের নীতিসমূহ ফরাজি শব্দের অর্থ হলো ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য নেক্সট হি ইজ ওয়েল ভার্সড ড্যাশ অ্যাস্ট্রোনমি হি ইজ ওয়েল ভার্সড ড্যাশ অ্যাস্ট্রোনমি হি ইজ ওয়েল ভার্সড ড্যাশ অ্যাস্ট্রোনমি ওয়েল ভার্সড ইন অ্যাস্ট্রোনমি তাই না অপশন বি নেক্সট হিজ গোস্ট স্টোরি ওয়াজ বিয়ন্ড বিলিফ সে যে ভূতের গল্পটা বলেছিল সেটা অবিশ্বাস্য ছিল বিয়ন্ড বিলিফ বিশ্বাসযোগ্য ছিল না বিয়ন্ড বিলিফ মানে কি যেটা ক্রেডিবল নয় যেটা বিলিভেবল নয় অর্থাৎ ইনক্রেডিবল অপশন বি নেক্সট সর্বপ্রথম সোনার মুদ্রা প্রচলন করেন কারা এটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন অনেকে ভুল করে এটা সর্বপ্রথম সোনার মুদ্রা প্রচলন করেন কারা সাতবাহনরা ইন্দো গ্রিকরা কুষাণরা নাকি চোলরা অনেকে এই প্রশ্নের ভুল উত্তর দিয়ে বলে কুষাণরা না উত্তর কুষাণরা হবে না সর্বপ্রথম ব্যবহার করেছিলেন কারা না ইন্দো গ্রিকরা নেক্সট কুষাণরা বহুল পরিমাণে করেছিলেন কিন্তু ফার্স্ট টাইম ইন্দো গ্রিক নেক্সট বায়ুমণ্ডলের কোন স্তর সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মি শোষণ করে বায়ুমণ্ডলের কোন স্তর অতিবেগুনি রশ্মি শোষণ করে কে না স্ট্যাটোস্ফিয়ার নেক্সট গির ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত গির ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত অ্যান্সার কী হবে গির ন্যাশনাল পার্ক গয়ে গয়ে মিল আছে গুজরাট বুলন্দ দরওয়াজা কে নির্মাণ করেন বুলন্দ দরওয়াজা কে নির্মাণ করেন উত্তর কী হবে বুলন্দ দরওয়াজা নির্মাণ করেন কে এটা খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন বুলন্দ দরওয়াজা নির্মাণ করেন কে অ্যান্সার কী হবে বুলন্দ দরওয়াজা নির্মাণ করেন কে আকবর ঔরঙ্গজেব শাহজাহান নাকি জাহাঙ্গীর আকবর ঔরঙ্গজেব শাহজাহান নাকি জাহাঙ্গীর অ্যান্সার হবে আকবর এখানে কোশ্চেন হয় যে বুলন্দ দরওয়াজা আকবর কেন নির্মাণ করেছিলেন বুলন্দ দরওয়াজা আকবর নির্মাণ করেছিলেন কেন এটা তোমাদেরকে আমি কোশ্চেনটা দিয়ে রাখছি যে বুলন্দ দরওয়াজা কেন নির্মাণ করেছিলেন আকবর ঠিক আছে বা কোন জায়গা দখল করার পর কোন জায়গায় জয়লাভ করার পর আকবর ফতেপুর সিক্রিতে বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিলেন সেটা স্মরণে যাতে ওই ঘটনাটা ওই ভিক্টরিটা সবার মনে থাকে অ্যান্সারটা বলে দিচ্ছি তোমরা লাইভ চ্যাটে উত্তর দিতে পারো সেটা হচ্ছে বুলন্দ দরওয়াজা ফতেপুর সিক্রিতে নির্মাণ করেছিলেন টু কমেমোরেট এটা লিখে রাখবে টু কমেমোরেট
द ভিক্টরি টু কমেমোরেট দ্য ভিক্টরি অফ গুজরাট, গুজরাটের ভিক্টরিটাকে স্মরণীয় করে রাখতে আকবর বুলন্দ দরওয়াজা ফতেপুর সিক্রিতে নির্মাণ করেছিলেন, ঠিক আছে। নেক্সট, বলের মাত্রা কি, বলের মাত্রা কি, বলের মাত্রা কি, এম এল টি টু দি পাওয়ার মাইনাস টু, এল টি টু দি পাওয়ার মাইনাস ওয়ান, এল টি টু দি পাওয়ার মাইনাস টু, নাকি নান অব দি এবাব, উত্তর কি হবে? একটু আগেই বলেছি এক নিউটন, যদি মনে করতে পারো তাহলে উত্তরটা বেরিয়ে যাবে। এক নিউটন সমান কি বলেছিলাম, কেজি মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাই না? কেজি মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে দেখো মিটার মানে লেন্থ, কেজি মানে এম লেন্থ জন্য এল, আর সেকেন্ড তো টাইমের, তো টি টি স্কোয়ার, আমি সেটা উপরে নিয়ে চলে আসছি, এম এল টি টু দি পাওয়ার মাইনাস টু। ক্লিয়ার, উত্তর হবে অপশন এ। নেক্সট 43, কোন সংখ্যার 60% সঙ্গে 60% যোগ করলে সংখ্যাটি নিজে হয়? এটা জলের মতো অঙ্ক, এক্স টেক্স ধরার কিচ্ছু দরকার নেই, গল্পটা বুঝে নাও। কোন সংখ্যার 60% সঙ্গে 60 যোগ করলে সংখ্যাটি নিজে হয়? আমি লাইন ড্র করব, এটা হচ্ছে পুরো সংখ্যাটা, আমি ধরে নিচ্ছি এটা হচ্ছে 60% মার্ক, এটা 60% মার্ক, আরে পুরোটা হচ্ছে 100%, হ্যাঁ কি না, পুরোটা 100%, হ্যাঁ কি না, আবার এতটা 60%, আমি বলছি এর সাথে যদি 60 যোগ করি তাহলে সংখ্যাটি নিজে হয়, মানে পুরো সংখ্যাটি পাওয়া যাবে, পুরো সংখ্যাটি পাওয়া যাবে 60%-এর সঙ্গে 60 যোগ করলে। আগে পার্সেন্টেজের বিচার করো, 60%-এর সাথে কত পার্সেন্ট যোগ করলে 100% হবে, 40% যোগ করলে, তাহলে 40% মানেই তো 60, 40% মানেই তো 60, 60 যোগ করতে বলেছে, আর পার্সেন্টেজের বিচারে 60%-এর সাথে 40% যোগ করতে হবে, তাহলে 40% মানে 60, 100% মানে কত, এই হচ্ছে আমাদের উত্তর। তো 40% মানে 60, তো 60/40×100 কি হচ্ছে, 25×6 মানে 150, অপশন বি। কীরকম লাগলো এই মেথডটা একটু নিজের আমাকে লাইভ চ্যাটে জানাবে যে কীরকম লাগছে, ওকে, কীরকম লাগলো এটা, এই অঙ্কটি 60%-এর সাথে 60 যোগ করতে বলেছে, পার্সেন্ট নয় 60 যোগ করতে বলেছে, আর পুরো সংখ্যাটা 100%, আমি আগে পার্সেন্টেজের বিচার করব, 60% এতটা আছে, আর কত পার্সেন্ট বাকি রইলো, না 40%, তবে তো 100% পাবো, আর যদি সংখ্যা যোগ করতে বলে তাহলে 60 যোগ করতে হবে, অর্থাৎ 40% মানে 60, 40% মানে 60, 100% মানে কত, 150, এই হচ্ছে আমাদের পুরো সংখ্যাটি। নেক্সট 44, কংগ্রেসের কোন অধিবেশনে ভারত ছাড়ো প্রস্তাব গৃহীত হয়, কংগ্রেসের কোন অধিবেশনে ভারত ছাড়ো প্রস্তাব গৃহীত হয়, উত্তর হবে বোম্বাই অধিবেশন। নেক্সট, বিখ্যাত বৌদ্ধ পণ্ডিত বসুবন্ধু নেতৃত্ব দিয়েছিলেন কত নম্বর বৌদ্ধ সংগীতিতে, প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ, খুব খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, বিখ্যাত বৌদ্ধ পণ্ডিত বসুবন্ধু নেতৃত্ব দিয়েছিলেন কোন বৌদ্ধ সংগীতিতে, প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ, উত্তর হবে চতুর্থ, চতুর্থ বৌদ্ধ সংগীতি, কে করেছিলেন, কনিষ্ক করেছিলেন, কোথায় করেছিলেন, কাশ্মীর, মতান্তরে জলন্ধর, কাশ্মীর হয়েছিল কেউ কেউ বলে জলন্ধর মতান্তরে, যাই হোক সেখানে সভাপতিত্ব করেছিলেন কে, প্রেসিডেন্ট কে ছিলেন, না বসুবন্ধু, এই জায়গাতে এই চতুর্থ বৌদ্ধ সংগীতিতে বৌদ্ধ ধর্মে নতুন একটা শাখার উদ্ভব হয়, সেটা কি মহাযান, অর্থাৎ হীনযান এবং মহাযানে ভেঙে যায়, মহাযান শাখার উদ্ভব হয়। এবারে গল্প হচ্ছে বসুবন্ধুর নামটা আরেক কারণে বিখ্যাত, ত্রিপিটকের বিভিন্ন ব্যাখ্যা দিয়ে বসুবন্ধু একটি বিখ্যাত রচনা করেন, একটি বিখ্যাত বই লেখেন, যার নাম হচ্ছে, অনেকে জানো অনেকে জানো না, মহাবিভাষা, মহাবিভাষা, যেটা কি ত্রিপিটকের বিভিন্ন সূত্রের ব্যাখ্যা দেওয়া আছে মহাবিভাষাতে, বৌদ্ধ পণ্ডিত বসুবন্ধু সেই বইটি লিখেছিলেন, ক্লিয়ার, তো এই পয়েন্টগুলোকে লিখে রাখবে। নেক্সট, দ্য ইনফরমেশন ইজ অ্যাভেলেবেল ড্যাশ দ্য ইন্টারনেট, এই তথ্যটি ইন্টারনেটে আছে, দ্য ইনফরমেশন ইজ অ্যাভেলেবেল ড্যাশ দ্য ইন্টারনেট, অন দ্য ইন্টারনেট, ইন হবে না। নিউট্রন কণাটি আবিষ্কার করেন কে, নিউট্রন কণাটি কে আবিষ্কার করেন, জে জে থমসন, বিজ্ঞানী স্টোনি, ই গোল্ডস্টেইন, নাকি জে স্যাডউইক, উত্তর হবে জে স্যাডউইক, অপশন ডি। জে জে থমসন কি আবিষ্কার করেন, ইলেকট্রন, গোল্ডস্টেইন কি আবিষ্কার করেন, প্রোটন, আর বিজ্ঞানী স্টোনি ইলেকট্রন নামকরণ করেছিলেন, ইলেকট্রন নামকরণ করেন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন নাম্বার 48, লাহোর ষড়যন্ত্র মামলায় এক নম্বর আসামি ছিলেন, এক নম্বর আসামি কে ছিলেন, রাসবিহারী বসু, কর্তার সিং, শচীন্দ্রনাথ সান্যাল, নাকি জগৎ সিং, কি উত্তর হবে, উত্তর কী হবে, লাহোর ষড়যন্ত্র মামলায় এক নম্বর আসামি ছিলেন কে, রাসবিহারী বসু। এখান থেকে কোশ্চেন হয়, শচীন্দ্রনাথ সান্যাল লেখার বিখ্যাত বই আছে সম্ভবত, আমার খুব একটা মনে পড়ছে না, যেটা হচ্ছে বন্দি জীবন,
একটু জানাবে তো কনফার্ম করবে যে বন্দি জীবন বইটি শচীন্দ্রনাথ সান্যালই মনে হয় নামটা, তিনি বই লিখেছিলেন বন্দি জীবন। বারবার পড়ে পরীক্ষায় বন্দি জীবন গ্রন্থটি কার লেখা, তো যদি ভুল বলি তোমার ঠিক করে দেবে একটু কার লেখা। নেক্সট, সংবিধানের মৌলিক অধিকারের ধারণাটি কোন দেশ থেকে গৃহীত, ফান্ডামেন্টাল রাইটস, ফান্ডামেন্টাল রাইটস। আচ্ছা একটা কথা বলে দিই, এই যে রাসবিহারী বসু যিনি লাহোর ষড়যন্ত্র মামলায় এক নম্বর আসামি ছিলেন, তিনি সুভাষচন্দ্র বসুর মতোই ছদ্মনাম নিয়ে পালিয়ে গিয়েছিলেন। তো তিনি ছদ্মনাম যেটা নিয়েছিলেন সেটা হচ্ছে পিএন ঠাকুর। পিএন ঠাকুর ছদ্মনাম নিয়ে তিনি কোথায় পালিয়েছিলেন, জাপানে পালিয়েছিলেন, ঠিক আছে। নেক্সট, সংবিধানের মৌলিক অধিকারের ধারণাটি কোত্থেকে নেওয়া হয়েছে, ফান্ডামেন্টাল রাইটস, আমেরিকা যুক্তরাষ্ট্র, ইউএসএ। কোশ্চেন নাম্বার 50, নেরাসাইন চেঞ্জ আছে, আই সেড টু হিম ক্যান ইউ কাম হিয়ার, অপশান আছে আই আস্কড হিম কুড হি গো দেয়ার, আই আস্কড হিম ইফ হি কুড গো দেয়ার, আই আস্কড হিম ইফ হি কুড কাম হিয়ার, আই আস্কড হিম হোয়েদার হি ওয়ান্টেড টু গো দেয়ার। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ভুল হয় অনেকের, ভুলটা আমি আজকে সংশোধন করে দেবো যাতে ভুল না হয় কখনো। আই সেড টু হিম ক্যান ইউ কাম হিয়ার, গল্পটা বোঝো, এটা আমি, এটা আমি আর এটা হচ্ছে আমার ওই বন্ধুটি, ওকে আমি বলেছিলাম কি তুমি কি এখানে আসতে পারবে, তুমি কি এখানে আসতে পারবে, ডাইরেক্ট স্পিচে জিজ্ঞেস করেছিলাম, ডাইরেক্ট স্পিচ, তুমি কি এখানে আসতে পারবে। আমি যখন এটাকে ইনডাইরেক্টলি রিপ্রেজেন্ট করব তখন কি বলবো, যে আমি আমার বন্ধুকে জিজ্ঞেস করেছিলাম সে এখানে আসতে পারবে কি না, আমি তো আমার জায়গাতে আছি, আমি তো আমার জায়গাতে আছি। আমি বলতে পারবো না যে আমি আমার বন্ধুকে জিজ্ঞেস করেছিলাম সে সেখানে যেতে পারবে কি না, না আমি অন্য কোনো জায়গায় যেতে বলিনি, আমি আমার কাছে আসতে বলেছিলাম। তাই যখন পার্সনটা আমি নিজে, তখন কাম থাকলে গো হবে না বা হিয়ার থাকলে দেয়ার হবে না, এটা মাথায় রাখবে, ঠিক আছে। কারণ আমি তো আমার জায়গাতে আসতে বলেছিলাম, আমি এখানে আসতে বলেছিলাম, তাই না, আমি সেখানে যেতে বলিনি, আমি এখানে আসতে বলেছিলাম। তো আই আস্কড হিম ইফ হি কুড কাম হিয়ার, এখানে কোনোভাবেই গো এবং দেয়ার করবে না, এটা একেবারে ভুল যে কাম থাকলে গো হয় হিয়ার থাকলে দেয়ার হয় না, এই জায়গাতে হয় না। যদি আমার বন্ধু বলতো, মাই ফ্রেন্ড সেড টু হিম ক্যান ইউ কাম হিয়ার, আমার বন্ধু বলেছিল আমাকে তুমি কি এখানে আসতে পারবে। এবারে বোঝো, এই যে আমার বন্ধু বলেছিল তুমি কি এখানে, এই এখানটা কোন জায়গা, আমার বন্ধুর জায়গা, আর এখান, তাই না। তো আসতে পারবে মানে কি, বন্ধু বলেছিল আসতে পারবে, আমি যখন সেটাকে ইনডাইরেক্টলি বলবো তখন উত্তর হতো মাই ফ্রেন্ড আস্কড হিম ইফ আই কুড গো দেয়ার, আমি সেখানে যেতে পারবো কি না জিজ্ঞেস করেছিল, সেখান মানে বন্ধুর ঘরটা, বোঝা গেল আশা করি। এই ছিল পুরো মক টেস্ট, টোটাল কোশ্চেন 50টা ছিল, কীরকম লাগলো না লাগলো তোমরা জানাবে কমেন্ট সেকশনে, ডেফিনেটলি জানাবে, ভিডিওটাকে পারলে শেয়ার করবে যাতে আরও বেশি সংখ্যক ছেলেমেয়ে এই ভিডিওটার টাচে আসতে পারে। তোমরা ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো তাহলে সাবস্ক্রাইব করো, আর কমেন্ট সেকশনে যে কাজগুলো দিয়েছি, যে কোশ্চেনগুলো জিজ্ঞেস করলাম, পারলে সেগুলো উত্তর দাও, নিজেদের টোটাল মার্ক্স কত হতে পারতো এইটাতে, এই পরীক্ষাতে, সেটা একটু জানিয়ে যাবে। ওকে, থ্যাংক ইউ সো মাচ।